আসসালামু আলাইকুম দর্শক, আমি কনক চৌধুরী। আজকের একটা কথা না বললেই না, এর জন্যই ভিডিওটা করলাম। দেখেন আপনারা বাইরের অবস্থা, আমার মনে হয় শীত পড়েই গেল। সবাইকে অনুরোধ করছি, শীতের প্রিপারেশন নিয়ে ফেলেন। থাকে না আমাদের কত ধরনের প্রিপারেশন, অনেকের কেনাকাটা করা লাগবে, অনেকের হয়তো কাপড়গুলো বা কাঁথা কম্বলগুলো ওয়াশ করতে হবে। যেহেতু এখন যদি শীত পড়েই যায়, তাহলে কিন্তু আজকে সারাদিন আমরা দেখলাম যে কোনো প্রকার রোদ ছিল না। তাহলে এগুলো ধোয়া টোয়া করে আপনার হচ্ছে শুকিয়ে যে নিবেন, সেটারও কিন্তু একটা প্রক্রিয়া আছে, একটা দরকার আছে। তো ওগুলাও কিন্তু করতে পারবেন না। তো এখন থেকে একদম টোটালি প্রিপারেশন নিয়ে ফেলতে হবে, যা যা করার সব করে ফেলতে হবে। দেখেন কি অবস্থা, ওয়েদার একদম কুয়াশা কুয়াশা, মনে হয় কি সকালের সময়, কিন্তু এটা কিন্তু আসলে সকাল না। সকাল থেকে এখনো অবধি এই সেম অবস্থাই আমাদের, সেম। আরও কিছু সাইডের ভিউ দেখাই আমি। ওটা ছিল আমার জানালা দিয়ে, এখন দেখাচ্ছি বারান্দা দিয়ে ভিউটা। এই যে দেখেন, এটা হচ্ছে বিকেল বেলা। এই সময়ও কিন্তু অনেক রোদ থাকে। এখন সময়টা যেই সময় লাইক 3টা-4টার মতো বাজে, যেই সময় আমি শ্যুট করছি, তো এই সময়ও কিন্তু প্রচুর রোদ থাকে। কিন্তু আজকে একটা ফোঁটা রোদের কোনো চিহ্ন, মানে একদমই ছিটা ফোঁটা ছিল না, চিহ্ন ছিল না। তো ধরেন যদি আজকে রাতে বৃষ্টি হয়, তাহলে আশা করা যায় যে এবার খুব ভালো একটা শীত পড়বে। তো আমার মনে হয় যে আপনারা মোটামুটি শীতের প্রিপারেশন এখন থেকেই নিয়ে ফেলেন, ঠিক আছে? আর খুব বেশি সময় পাওয়া যাবে না। অ্যান্ড উইন্টার সিজনটা কিন্তু আসলেও অনেক বেশি এনজয়েবল একটা সিজন। বাট সমস্যা হয় যদি আপনার ঠান্ডার আর কি সমস্যা থাকে, আর হচ্ছে ছোট বাচ্চাদেরকে নিয়ে, আর একদম বয়োজ্যেষ্ঠ যারা বয়সটা একটু বেশি 70-80 তাদের নিয়ে, ঠিক আছে? সো এখন থেকে একটু সাবধানে চলাফেরা করবেন। গরম পানি খাওয়ানো, প্লাস হচ্ছে গরম পানি ব্যবহার করা, যদি ঠান্ডার সমস্যা থেকে থাকে তাহলে আপনারা শুরু করে দিতে পারেন। এছাড়াও তো আরও ঠান্ডাজনিত অনেক ধরনের অসুখ বিসুখ হয়, সেগুলোরও টুকটাক কিছু থাকে না, কিছু মেডিসিন, সেগুলো ঘরে রাখতে পারেন। মানে জাস্ট আমার এই ভিডিওটা ছিল আপনাদেরকে আজকের ওয়েদারটা সম্পর্কে জানানো, এবং আমিও জানি সবাই ফিল করছেন আমার মতো। জাস্ট আমার হচ্ছে এই আর কি ব্যাপারগুলো আপনাদেরকে জানানো, এটাই। আচ্ছা, সবাই হচ্ছে শীতের প্রিপারেশন নেন, আর হচ্ছে ওয়েদারকে এনজয় করেন। বাই বাই।